রাইট হে গাইস হোয়াটসঅ্যাপ ওয়েলকাম টু মাই সুরজিৎ অল ভিডিও চ্যানেল। সো বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আমি আজকের একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। আমি নিজেও ভাবিনি আমি এই আনবক্সিং করব। আমি বলেছিলাম আগের যেসব ভিডিওতে আমি আনবক্সিং করব, কিন্তু এই আনবক্সিং করা আমার একদম প্ল্যান ছিল না। আর আমি মানে আজকেরই এক্ষুনি আসলো, তাই জন্য এটা আমি আনবক্সিং করেই নিই। না ভাল লাগে ডিসলাইক দিতেই পারো, তোমাদের ইচ্ছা। যদি আমার চ্যানেলে যদি নতুন সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব যেন করে দাও। ঠিক আছে, চলো আগে দেখে নিই কি আনবক্সিং আছে। দেখলে কমেন্টটা ভাই কিছু বলবে না, কিন্তু এটা আমার করার ইচ্ছা ছিল না। কেন করছি, আমার আগের যে ভিডিওটা যে গেমিং দিয়েছিলাম সেটা বেশি ভালো করে চলেনি, তাই চলেনি, বেশি খাস ভিউজ ওঠেনি, তবে আমার ওয়াচ টাইমও হয়নি। তাই জন্য এটা আমি ভিডিও বানাচ্ছি। চলো দেখে নিই। চলো আনবক্সিং করি এবার। ফ্লিপকার্ট থেকেই এসেছে। ফ্লিপকার্ট ফ্লিপকার্ট খোলে কেমনি হবে তো। মামু সো ড্রিল মেশিন। ও গার্ডের এইটা, এটা এমনি কেমনি করে লাগা আমি জানি না, তবে ঠিক আছে। আর কি কি দিয়েছে, এটা কি হয় কমেন্টটা বলতে পারো, এটা কি হয়? এটা চল পরে দেখছি। নেবে কার্ডও দেয়, এসব কে পড়ে পুরো ভাই। সো গাইস, এটা ড্রিল মেশিন। বাবা আসছে না, ভালো কথা। সো ওখানে মডেল কোথায় ভাই, কি আছে আমি নিজেও জানি না। সো এইটা কি ছিল, কোথায় কোথায় খোলা এইসব? আমিও রাজমিস্ত্রি না।
তোমরা এটা নিতে পারো। তোমরা নিতে পারো, তুমি বাই করতে পারো ফ্লিপকার্ট থেকে। তোমার এমনি ভালোই আছে, তোমার হ্যামার দিলে। ঠিক আছে থাক, স্টপ হও ভাবে সেগুলো খোলা কেন হবে এটা। আমার খুলতেই তো বেশি ভালো লাগছে। চাবি তোমার এমনি চাবি দিয়েছে এই 4টে। এইটা কি হয় তোমাদেরকে আগেই আমি বললাম, কি হয় জানি না, বলতে পারো কমেন্টে বলতে পারো। আমি এমনি আনবক্সিং করবো আমি জীবনেই ভাবিনি। যা করেছি, ভালো যদি লাগে তাহলে লাইক করো, আমার চ্যানেলে যদি নতুন যদি তাহলে সাবস্ক্রাইব প্লিজ করে দয়া করে যেন করে দিও। আর ভাই এইটা কেমনি করে লাগায়, টানতে হয় নাকি? কি হতে পারে কি? এমনি লাগাটা কেমনি এমনি ঘুরতে থাকবে। আর একটু নিচে যাবে, হ্যাঁ এবার ঠিক আছে, পারফেক্ট। এমনি ও হ্যাঁ, উল্টো লাগাতে হতো, আমি যেরকম লাগাতে পেরেছি আমি সেমনি লাগিয়েছি, কোনো কিছু আমার এক্সপিরিয়েন্স নেই এসবের মধ্যে। তো আমি এটা ধরে আমার দিক না থাক এমনি মানে। তো এটা বেশি ভোল্টের না, 230 ভোল্টের, 230 থেকে 240 ভোল্টের, 13 mm কি হয় জানি না, আর 750 ভোল্ট। আর এটা ভি কি হয় জানি না, ডাব্লিউ তো ভোল্ট আমি বুঝলাম। তো যা আছে নিতে পারো, বাই করতে পারো, মানে এমনি নর্মালে বাই করতে পারো। ঠিক আছে ঠিক আছে, এবার চলো খুলি। যেরকম ছিল সেরকম রেখে দিই। চাবি তো দিতেই হবে, চাবি, ড্রিল বিটস ধরার, আর আমাদের মেন ড্রিল মেশিন। থাক ভাই, একদিনেই খারাপ হয়ে যাবে। আর তোমার সাবস্ক্রাইব করতে করেই যাবে। আর একটা হ্যামার ডিল, তো যেরকম ছিল সেরকমই করে দিই। অলরাইট, ঠিক আছে সব মানে আগে বলেছি। আচ্ছা, সো নিতেই পারো, মানে তোমার নর্মাল প্রাইসের মধ্যেই পড়ছে, তোমার এমনি ভালো আছে। হ্যামার ডিল আছে, তোমার বেশি দেয়ালে ফিরে ফুটো হয়ে যাবে। আর এর মধ্যে মানে যে আগে মানে এই যে বক্স ফক্স দেয়, ওইটা প্রাইসও অনেক আছে, তুমি এটা নর্মাল প্রাইসের মধ্যে হ্যামার ডিল ভালোই পেয়ে যাচ্ছ। তো ছোটই আছে কিন্তু সলিড আছে, ভারীও আছে, ওয়েটও আছে। ভারী ওয়েট একই তো হয়। তো এইসব এইসব কি কাজ করে আমি নিজে জানি না, কিন্তু যা আছে ভালোই আছে, ভারী আছে। আর নেই, তোমার তারও ভালো সরো, ভালো বড় সরো দিয়েছে।
তুমি ফ্লিপকার্ট থেকে নিতে পারো বা তুমি দোকান থেকেও বাই করতে পারো। আমি ফ্লিপকার্টে আমি লিঙ্ক পাইনি, তাই আমি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিতে পাইনি। আর বাস ভিডিওটা আমি শেষ করার মুখেই আছি। সো তাহলে ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে লাইক করো। আর যে এমনি এমনি জিনিস কেনার জন্যে, এমনি জিনিস আমি এটা বলছি না যে কিনতেই হবে, এর থেকে তুমি ভালো পাবে। এবার তুমি যদি বেশি বাজেটে যদি নাও তাহলে এর থেকে ভালো পেয়ে যাবে তুমি এই নর্মাল প্রাইসের মধ্যে। 1999 টাকা মানে 2000 টাকার মধ্যে তোমার মানে এমনি এর থেকে ভালো তো আমি বলতে পারবো না এত কম টাকার মধ্যে। সো এবার তোমাদের ইচ্ছা। কিন্তু তোমাদের ইচ্ছাও একটা আছে যে সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা যদি নতুন যদি হয় সাবস্ক্রাইব করো না, পুরাতন হলে তাহলে লাইক যাতে করে দিয়ে যাবে। যে ভালো যদি না যদি লাগে ডিসলাইক দিতে পারো, সেটা আমার কোনো যায় আসে না, কিন্তু লাইক দেবে। ঠিক আছে, বাস এতটাই। সো ভালো থাকো, আশা করি, আশা করি না ভালোই থাকো। তো মানে কোভিড-19 বলছি, কমেন্ট আমাকে বলো মানে কেমন হয়েছে, মানে জিনিসটা কেমনি। সো বাই।